এই, উস, এ মালিক, একটা কথা বলি, কিছু মনে করো না। তুমি না পাক্কা খানকির বেটা। মানে দেখতে পাচ্ছ বিড়ালটা আমাকে কিছু করছে না, তা তোমার কি ক্যালিচু দিয়ে জুতোটা ছোঁড়ার কোনো দরকার ছিল? মানে দিলে তো জুতোটা দিয়ে আমার গাঁটটা ভেঙে। ল্যাওড়া চোদা, সব জায়গায় এই পাগলা চোদাটার গাঁড় পাকামো মারা স্বভাবটা আর গেল না। উপরওয়ালার কাছে গিয়ে এবার আমি কি জবাব দেবো? আমার মালিকই আমার গাঁড় মেরে দিয়েছে।